হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মধ্যে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল ব্র্যান্ডের একটা 130 ওয়াটের মিনি ড্রাইগিনে দেখানোর চেষ্টা করবো। সেম কিন্তু ইনকো ব্র্যান্ডেরও আছে, আমাদের টোলসেন আছে, হার্ডেন আছে, ওয়াকিং ব্র্যান্ডের কিন্তু আপনারা মিনি ড্রাইগিনের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা সচরাচর ক্রাউন আছে। আপনার এক কথা বলতে গেলে বাংলাদেশে যত ধরনের ব্র্যান্ড রয়েছে সকল ধরনের ব্র্যান্ডে কিন্তু মিনি ড্রাইগিনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজ আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। টোটাল একটার সাথে আপনার 100 পিসের হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আর তাছাড়া এটার মধ্যে কিন্তু আপনি বেড়ে বেড়ে স্পিড অপশন পাচ্ছেন, স্প্রিন্টার লক অপশন পাচ্ছেন, আপনার এটার মধ্যে হ্যাঙ্গিং করার অপশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তাছাড়া কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে যাতে লং টাইম মেশিনটা ব্যবহার করার পরও গরম না হয়। আপনার যদি চ্যানেল নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন না, যাতে ইন ফিউচারে এই ধরনের ভিডিও যাতে আপনাদের মিস না হয়। এটার সাথে 100 পিসে অ্যাক্সেসরিজ দেওয়া আছে, একটা হচ্ছে ফ্লেক্সিবল সাফ দেওয়া আছে, একটা হচ্ছে ক্যারিং কেস দেওয়া আছে, আর এক সাইড কোনো কার্বন দেওয়া আছে, কার্বন ব্রাশ। এটা যদি আমি ডিটেলসগুলো বলি, 130 ওয়াট একটা মেশিন, 220 থেকে 240 ভোল্টেজ, আর নাম্বার রোড স্পিড হচ্ছে আপনার 10,000 থেকে আপনার 32,000 পার মিনিটে। আর এটা চক ক্যাপাসিটি হচ্ছে আপনার 3.2 mm। খুবই পাওয়ারফুল একটা মেশিন। আপনার সচরাচর এই মিনি ড্রাইগনের উপর ব্যবহার করা হয় আপনার হচ্ছে কাঠের মধ্যে ডিজাইন করার জন্য, পাথরের ডিজাইন, পিভিসি পাইপের ডিজাইন করার জন্য। এছাড়া কিন্তু আরও নানান ধরনের কাজে কিন্তু মিনি ড্রাইগনগুলো ইউজ করা হয়। চমৎকার একটা বিগ কেসের মধ্যে পাচ্ছেন, টোটাল ব্র্যান্ডিং করা রয়েছে, খুবই চমৎকার একটা বিগ কেসের মধ্যে পাচ্ছেন। ওপেন করে দেখাচ্ছে আনবক্সিং করে এটার মধ্যে কী কী পাচ্ছেন। তাছাড়া আমাদের প্রতিটা পাওয়ার টুলস কিন্তু আপনার 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আমাদের কোনো নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, সেখানে আপনার সার্ভিস করে নিতে পারবেন। এ হচ্ছে প্রথমে একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে, 100 পিসে 100 দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটি, দেখতে পাচ্ছেন টোটাল ব্র্যান্ডিং করা রয়েছে। এটার মধ্যে কিন্তু আপনার 100 পিসে 100 দেওয়া আছে। মোটামুটি একটা মিনি ডাইগ্রাইন্ডার ব্যবহার করার জন্য যে ধরনের অ্যাক্সেসরিজগুলো প্রয়োজন হয় সব কিছু কিন্তু দেওয়া আছে। এছাড়া যদি এক্সট্রা কোনো টুলস প্রয়োজন হয় আপনাদের যে কোনো হার্ডওয়্যার শপে অথবা আমাদের কাছে কিন্তু আপনারা বললে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এ হচ্ছে টোটাল ব্র্যান্ডিং করা রয়েছে, সম্পূর্ণ হচ্ছে প্লাস্টিকের কোয়ালিটি পাচ্ছেন আপনার। এটার মধ্যে লক পাচ্ছেন, কুলিং সিস্টেম ইউজ করা আছে, ভিতরে কিন্তু ফ্যান দেওয়া আছে যাতে লং টাইম ইউজ করার পরও মেশিনটা যাতে গরম না হয়। রেগুলেটর দেওয়া আছে, স্পিডটা বাড়াতে এবং কমাতে পারবেন। হ্যাঙ্গিংয়ের হুক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে রেগুলেটর দেওয়া আছে। আর এই মেশিনটার যে কার্বন চেঞ্জ করতে হবে, মেশিন কিন্তু সম্পূর্ণ ওপেন করতে হবে না, বাইরের সাইড থেকে কিন্তু আপনারা কার্বনটা চেঞ্জ করে নিতে পারবেন। এগুলো কোনো সহজে নষ্ট হয় না। সচরাচর আপনার কার্বনটা নষ্ট হলে কার্বনটা চেঞ্জ করে নিলে হয়। 20 টাকা এক সেট কার্বন দেওয়া আছে এর সাথে, আর আদার্স আপনার 20 টাকা 40 টাকা কিন্তু কার্বন পাওয়া যায়। এ হচ্ছে আবার লুকটা, দেখতে পাচ্ছেন। আর এটার সাথে কিন্তু আপনারা একটা ফ্লেক্সিবল পাইপ পাচ্ছেন। ফ্লেক্সিবল পাইপটার কাজটা হচ্ছে ফ্লেক্সিবল পাইপটা এটার মধ্যে কানেক্ট করবেন আপনারা। অনেক সময় লং টাইম মেশিনটা আপনার হাতে ক্যারি করে হাত ব্যথা হয়ে যায়, তখন আপনার শুধু এই পাইপের সাহায্যে কিন্তু আপনার কাজটা আপনার কন্টিনিউ করতে পারবেন। আশা করি ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না, ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে পারবেন না। দেখাবেন নতুন আরেকটি ভিডিও দেশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।